Well, my friends, this is a case of allergic cough. This is a case of allergic cough. The child, age about 8 years, has been suffering from this allergic cough for last 5 years. বিগত 5 বছর ধরে এই বাচ্চাটা সমানে এরকম কাশি দিয়েই চলেছে, যার জন্য প্রচুর পেশেন্ট অপেক্ষা করলেও এর কাশির কষ্ট দেখে, তীব্রতা দেখে এবং ভায়োলেন্সি দেখে এবং রিপিটেশন বা ফ্রিকোয়েন্সি দেখে আমি বললাম আগে দেখে দিই। দেখতে এসেই শুনলাম বয়স 8, 5 বছর ধরে এই কাশি কনস্ট্যান্ট চলছে। This is called allergic cough. I have cured such type of coughs in many cases in my life. And this is the greater scope of homeopathy, because homeopathy treats such allergic manifestations where there is no cause, where there is no definite pathology, where there is no definite parasitic investigation, etc. Homeopathy acts better, because homeopathy treats the patient, not the disease, treats on the immunological basis, patient as a whole, the susceptibility of the patient, the constitution of the patient. এই বাচ্চার কাশি সেরে যাবে, 5 বছর ধরে কষ্ট পাচ্ছে। এর বাবা অ্যালোপ্যাথিক মাইন্ডেড, ফলে অ্যালোপ্যাথিক চিকিৎসা অনেক করেছে। এর মা বা শাশুড়ি মাথা অনেকে অ্যালোপ্যাথি বললেও ঠিক, হোমিওপ্যাথি বললেও ঠিক মন দেয়নি যে হোমিওপ্যাথিতে অনেকে যেমন থাকে ধারণা যে হোমিওপ্যাথিতে মনে হয় এই মারাত্মক কাশি ছাড়বে না। তাহলে ইট ইজ এ চ্যালেঞ্জ টু আস, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে এই বাচ্চার কাশি সারানো। ওর বাবার বিশ্বাসযোগ্যতা আসে, অ্যাট দ্য সেম টাইম বিশ্ববাসী জানুক এই ধরনের অ্যালার্জিক কাশি, যে কাশি 5 বছর ধরে অ্যালোপ্যাথিক চিকিৎসারা এইসব দিয়ে গেছে। এই ইনহেলার টানতে হচ্ছে বাচ্চা থেকে, ওর মায়ের বড় কষ্ট। এইটুকু বাচ্চাকে রাত দিন ইনহেলার টানতে হবে কেন? কারণ কাশিটা আস্তে আস্তে শ্বাসকষ্টের দিকে যাক আর না যাক, এরা কোনো রিস্ক নিতে চায় না অ্যালার্জিক ম্যানিফেস্টেশন করার জন্য, যাতে না হয় তা কাভার জন্য এরকম লাল রঙের, নীল রঙের, হলুদ রঙের সুন্দর সুন্দর কৌটো প্রেসক্রিপশান করে দেয়। আর কোম্পানিগুলো ডিজাইনও করে খুব সুন্দর, রোগীর কষ্টের থেকে ওদের ডিজাইনের দিকে নজরটা বেশি। সো অ্যালার্জিক কাপ, এ চাইল্ড অফ 5 years, কনস্ট্যান্ট কাপ, রিপিটেড কাপ, ফ্রিকোয়েন্ট কাপ, এর নির্দিষ্ট কোনো সময় নেই। দেয়ার ইজ নো পার্টিকুলার মডালিটি। বাচ্চা কষ্ট পাচ্ছে, এই বাচ্চার 1বার 2বারের ওষুধে আমি মনে করছি সেরে যাবে। ইয়েস, ইট ইজ এ চ্যালেঞ্জ টু আস, ইট ইজ এ চ্যালেঞ্জ টু আস, অ্যান্ড আই হ্যাভ অ্যাকসেপ্টেড দ্য চ্যালেঞ্জ। এই কাশি সারবে, এবং সারবে হ্যানিম্যানের আবিষ্কৃত সেই ক্যালসিয়াম কার্বনেট ওষুধ দিয়ে। সিম্পল প্রেসক্রিপশান। অনেক ধাক্কা নিনাদ করেছে অ্যালোপ্যাথি ডাক্তারেরা, অনেক ধাক্কা নিনাদ করে চলেছে, অনেক গড্ডালিকা প্রবাহের স্রোতে গা ভাসিয়ে দিয়েছে। এই সিরাপ দিতে হবে, ওইটা টানতে হবে, ওই পাইপ নাকে ঢুকাতে হবে, এই সব যা করে আর কি। কিন্তু হ্যানিম্যানের অত্যাশ্চর্য আবিষ্কার, দ্য মিডল লেয়ার অফ দ্য oyster cell, Calcaria carbonica, will completely cure this child, because the physical makeup of the patient, fair, fatty and flabby, ঘাম বেশি, মাথা ঘামে, ঠান্ডা স্বভাবের বাচ্চা, ভীত সন্ত্রস্ত ভাব আছে। এমনকি এইটুকু ছোট বাচ্চা ওর মাকে বলছে আমার মুখ টক হয়ে যাচ্ছে, অম্বল হচ্ছে। ক্যালকেরিয়া কার্ব ইজ এ গ্রেট মেডিসিন ফর অ্যাসিডিটি। So acidity, profuse perspiration, desire for meat and egg, and the physical makeup, Calcaria carb is the choice of medicine. And it's not love. Acidity of the digestive tract,
sour irritation, sour vomiting, sour stool, sour odor of the whole body, acidity. মুখ টক হয় বাচ্চা, so acidity. তুমি এই বাচ্চা নিয়ে খুবই কষ্ট পাচ্ছ, আমি তোমাকে তো অ্যাসিওর করলাম তোমার বাচ্চাকে আমি সম্পূর্ণ সুস্থ করে দেবো, এই বিশ্বাস তুমি রাখতে পারো আমার উপরে নয়, হোমিওপ্যাথির উপরে। তুমি আমাকে যে সিমটম বলেছো, বাচ্চার ঘাম কি বলেছো আমাকে? হ্যাঁ, প্রচুর গরমকালে খুব ঘামে। কোথায় বেশি ঘামে? এই মাথা, মাথা বেশি ঘামে। পারস্পিরেশন ওভার দ্য হেড। পৃথিবীর লক্ষ লক্ষ অ্যালোপ্যাথিক ডাক্তার কারুর লাগবে না এই সারাতে বাচ্চার মাথা ঘামে কিনা। তুমি অনেক অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছো, কেউ জিজ্ঞাসা করেছে এই ঘামের কথা? কারণ ওদের লাগে না, ওরা এই পথে চলে না, ওরা এই পথের পথিক নয়। কি বললাম? এই পথের পথিক নয়। সো প্রফিউজ পারস্পিরেশন ওভার দ্য হেড। ফিয়ার অফ ডার্কনেস, অন্ধকার একটু ভয় পায়, একটু অন্ধকারে শান্তশিষ্ট টাইপের ছেলে। সো মাইল্ড সোবার বয়। অ্যাসিডিটি, মুখ টক হয়, ও নিজের থেকে বলে মুখ টক হয়, মুখ টক হয়। মাংস খেতে ভালোবাসে, ভাজা ডিম খেতে ভালোবাসে। আর এই শ্বাসকষ্ট আর এই ফিজিক্যাল মেকআপ, আমার আর পিছনে ফিরে তাকানোর সময় নেই। মাই প্রেসক্রিপশন ইজ ক্যালকেরিয়া কার্বোনিকা। বলো, আই অ্যাম এ ক্যালকেরিয়া কার বয়। I am a calcarea car boy. I am a cultivator boy. Boy, shabbas. But well, doctor, please give me calcarea car. Please give me Calcarea car. Calcarea car. And I will show And I will show the allopathic physicians. homeopathic radiation. Calcarea car saved my life. Saved my life. Shabbas, beta. So calcarea car will save the life, save the cup. এই মেয়েটি এদিকে স, তুমি তখন থেকে ঘুরঘুর করছ, বলো। দেখেছো মেয়েটা কীরকম ভীত? ভীতু তো, ভীতু। সার্টিফিকেট পেয়ে গেছো তুমি। সো দিস ইজ দ্য বিউটি অফ হোমিওপ্যাথি অ্যান্ড দিস ইজ দ্য ম্যাজিক্যাল কিওর will be happened by this medicine calcarea cup. Let's see the result. এটা চ্যালেঞ্জিং কেস। 5 বছর ধরে বাচ্চার অ্যাজমাটিক ট্রাবলস, রেসপিরেটরি ডিস্ট্রেস, অ্যালার্জিক কাপ, এই কাশি। আমার সিম্পল ক্যালকেরিয়া কাপ 50 মিনিটস আমার স্কেল অফ পোটেন্সি দিলাম। একবারের পরে ওর মা এসে বলবে আমার বাচ্চা অনেক ভালো আছে। তা যদি না বলে তাহলে বুঝতে হবে হোমিওপ্যাথি মিথ্যা। কিন্তু হোমিওপ্যাথি মিথ্যা নয়, গণিতের মতন সত্য। একবারের ওষুধে কাজ হবে। টেক ইট ফর গ্যারান্টেড। যারা আমার ভিডিওটি দেখছেন, এই ভিডিও নাম্বার দেখে রাখুন, এই বাচ্চা ওর মাকে দেখে রাখুন, পরের বারে সে ওর মা বলবে আমার বাচ্চা অনেক ভালো আছে।